নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি আবারও আজকে আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি ওয়াটার ফাউন্টেনের সেকেন্ড পার্টটা তোমাদের কালার করে দেখাচ্ছি। চলো বন্ধুরা, বকবক না করে শুরু করে দিই। এই তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম যে আমি জল আর ফেভিকল আঠাকে সমান পরিমাণে গুলে নিয়ে এর দুটো কোড আমি এর গায়ে করে নিয়েছি, যেটা ভিডিওটা মিসিং আছে, তাই তোমাদের দেখাতে পারিনি। নেক্সট স্টেপটায় আমি কি করছি, হোয়াইট অ্যাক্রিলিক কালার আর ফেভিকল আঠা আর জলকে সমান পরিমাণে নিয়ে একটা মিক্সচার তৈরি করে আমি এর গায়ে রং করে নিচ্ছি। এবার আমি লাল রঙের অ্যাক্রিলিক কালার ওপর পোর্শনটা এবং নিচের পোর্শনটায় জাস্ট কালার করে নিচ্ছি। দেখতে আমি আমার পছন্দ মতো রং এখানে ইউজ করছি। তোমরা তোমাদের এরকম ধরনের যদি ফাউন্টেন বানাও, তোমরা তোমাদের এখানে নিজেদের পছন্দ মতো রং ইউজ করতেই পারো। এবার আমি একটা ব্লু রঙের অ্যাক্রিলিক কালার করছি। এর যে মাঝখানে যে খুব মতো সার্কেল করে যে একটা ফ্লাওয়ার কাইন্ড অফ ডিজাইন রয়েছে, সেইগুলোকে হাইলাইট করার জন্য আমি নানা রকম কালার ইউজ করছি, যাতে এই গোল যে চাকতি মতো করে যে ডিজাইনটা রয়েছে সেটা যাতে হাইলাইটেড হয়ে যায়, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এখানেও তোমরা তোমাদের ইচ্ছে মতো রং ব্যবহার করতে পারো। রং করার সময় অবশ্যই আমি ভেতরের পোর্শনটাও রং করব, বাইরেটাও রং করব। ভেতরটা এই জন্যই রং করব, এই পোর্শনের কিছুটা জায়গা কি হবে জলের মধ্যে সবসময় থাকবে, তাই দুদিকেই যদি আমি রং না করি তাহলে কিন্তু এইটা ওয়াটার কে প্রুফ করতে পারবে না, বা অনেক দিন লং টাইম যে এটা তো মাটি জিনিসটা টেরাকোটা, তো এটার মধ্যে জল শোকটা অনেক তাড়াতাড়ি হবে। সেই জন্য আমি দুদিক থেকেই এই রংটা করে দিচ্ছি। এখানে কিন্তু আমি প্রত্যেকটাই অ্যাক্রিলিক কালার ইউজ করেছি, অন্য কোনো রকম কালার ইউজ করিনি। তোমরা চাইলে এখানে এনামেল পেন্টও ইউজ করতে পারো। চাকতিগুলো আমার সব রং করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আরেকটু হাইলাইট করতে চাইছি, তাই আমি কিছু ডট সিকোয়েন্স করে আমি এই প্রত্যেকটা সার্কেলের মধ্যে যে ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন করা আছে, এটাকে আমি আরও হাইলাইট করে দিচ্ছি কিছু হোয়াইট অ্যাক্রিলিক কালার ইউজ করে, কিছু ডট তৈরি করে। এবার কালারগুলোকে আরও একটু ব্রাইট করার জন্য আমি একটু কালো রঙের অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। সেখানে আমি কিছু সার্কেল ঠিক বলবো না, ডিম্বাকৃতির শেপে কিছু ব্ল্যাক বল টাইপের ছবিটার মধ্যে এঁকে নিচ্ছি, যাতে এটা আরও ওই পোর্শনগুলো একটু খালি লাগছিল, তাই জন্য ওটা ভরে গেল আর দেখতে সুন্দর লাগছে এবং হাইলাইটেড হয়ে যাচ্ছে জিনিসটা।
এবার ওপরে যে রেড পোর্শনটা আমি করেছি বা নিচের একদম দিকটা যে রেড পোর্শনটা করেছি খালি দেখাচ্ছিল, তাই আমি সেটার উপরে ব্ল্যাক অ্যাক্রিলিক কালার আর হোয়াইট অ্যাক্রিলিক কালার তার মধ্যে ইউজ করেছি, কারণ যেহেতু লালের মধ্যে কালো আর সাদা খুব সুন্দর ফোটে, তাই ওখানেও একটা নিজের ইচ্ছে মতো একটা ডিজাইন করে সেটাকে আরেকটু হাইলাইট করার চেষ্টা করলাম। দেখো আমাদের এই মিডিল পোর্শন যেটা ছিল ওয়াটার ফাউন্টেনটা সেটা রেডি হয়ে গেছে। বন্ধুরা তোমরা বলো এটা কেমন দেখতে লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে, খুব ব্রাইট লাগছে। আমার ভীষণ কালারফুল জিনিস ভীষণ ভালো লাগে, আসলে রং কার না ভালো লাগে, তাই আমার এটা ভীষণ ভালো লাগছে। কিন্তু আমার ভালো লাগলেই তো হবে না, তোমাদের ভালো লাগাটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তাই তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, আর আপনজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা পুরনো বন্ধু তারা আমার অনেক ভালোবাসা নিও। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে তৃতীয় পার্টটা নিয়ে, মানে শেষ যে পার্টটা রয়েছে সেটা নিয়ে। তাহলেই আমার ফাউন্টেনটা পুরো রেডি হয়ে যাবে। করোনা কিন্তু আবার চলে এসেছে ফিরে, জানি না এই করোনা থেকে মুক্তি আর আছে কিনা। তবু বন্ধুরা তোমাদের সকলের কাছে অনুরোধ করব, মাস্ক আর স্যানিটাইজারটা ইউজ করতে একদম ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, নিজেদের কেয়ার নিও, পরিবারকে ভালো রেখো, সকলকে ভালো রেখো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।